ভিডিওকে আকর্ষণীয় করার জন্য সাউন্ড ইফেক্টের গুরুত্ব অনেক, বাট কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট কোথায় পাবেন তা কিন্তু জানেন না। আজকে এমন 3টি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো থেকে আপনি অনায়াসে কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল থেকে যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে ক্লিক করে লিখবেন মিক্স কিট। তারপর প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন, ওই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন এবং উপরের কোনায় 3 লাইন রয়েছে, ওইখানে একটি ক্লিক দিবেন। তারপর সাউন্ড ইফেক্ট অপশন দেখতে পাবেন, ওইখানে একটি ক্লিক করবেন এবং এখানে অনেকগুলা সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি শুনে শুনে আপনার প্রয়োজনীয় সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। যদি না পান তাহলে সার্চ বারে লিখে আপনার প্রয়োজনীয় সাউন্ড ইফেক্ট বের করবেন এবং ডাউনলোড করার জন্য এখানে একটি ক্লিক করবেন এবং নিচে দেখতে পাবেন ডাউনলোড বাটন, ওইখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। তো দ্বিতীয় ওয়েবসাইটটির জন্য আবারও সার্চ বারে ক্লিক করে লিখবেন পিক্সাবে। তারপর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন ওই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন এবং আবারও 3 লাইনে ক্লিক করবেন। তারপর এখানে সাউন্ড ইফেক্ট অপশনে একটি ক্লিক করবেন এবং অসংখ্য সাউন্ড ইফেক্ট দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সাউন্ড ইফেক্টগুলো শুনে শুনে ডাউনলোড করে নিতে পারবেন। সো সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করার জন্য পাশে দেখতে পাবেন ডাউনলোড বাটন, এখানে একটি ক্লিক করবেন এবং নিচে আপনার ডাউনলোড অপশনটি শো করবে, ওইখানে ক্লিক করে আপনি আপনার সাউন্ড ইফেক্টটি ডাউনলোড করে নিতে পারবেন। 3 নম্বর ওয়েবসাইটটি হলো আপনার ইউটিউব স্টুডিও। ক্রোম ব্রাউজারে ইউটিউব স্টুডিও ওপেন করে ফেলবেন এবং নিচে দেখতে পাবেন ইউটিউবের কপিরাইট ফ্রি সাউন্ডের অপশন, এখানে একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এবং উপরে দেখতে পাবেন সাউন্ড ইফেক্টের একটি অপশন রয়েছে, ওইখানে একটি ক্লিক করবেন এবং এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট দেখতে পাবেন যেগুলো আপনি আপনার ভিডিওতে অনায়াসে ইউজ করতে পারবেন। সো এই সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করার জন্য যেটা আপনার পছন্দ হয় ওই সাউন্ড ইফেক্টে একটি ক্লিক করবেন এবং এপাশে দেখতে পাবেন ডাউনলোড বাটন, ওই ডাউনলোড বাটনে একটি ক্লিক করলে আপনার ফাইলে ডাউনলোড হয়ে যাবে। সো আজকের ভিডিও এতটুকুই, ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।